হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু রূপর্ণাস আড্ডাঘর। তো আমি অপর্ণা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এক প্রকার আছি। তবে মাঝে তো বৃষ্টি বৃষ্টি ছিল, ওয়েদারটাও খারাপ ছিল, তো এখন ওয়েদারটা ভালো হয়েছে। তো সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সিজনিং চ্যালেঞ্জের সেকেন্ড পার্ট নিয়ে। তো আগের বারে ভিডিওটা আমি যখন করেছিলাম, তো সেটাকে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছো তোমরা। তোমরা আমার কমেন্ট বক্সে জানিয়েছো দিদি তুমি আর একটা করো, আমাদের খুব ভালো লেগেছে। তো সেই জন্যই আমি সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম। তো আগের বারে আমি 10টা হাঁচি দিয়েছিলাম, তো এবারে ইচ্ছা আছে সে রেকর্ডটা ব্রেক করার। তবে এবারে চ্যালেঞ্জটা একটু অন্যরকম হবে। সেবারে আমি কাঠি দিয়ে দিয়েছিলাম, তো এবারে আমি দেব লঙ্কা দিয়ে। জানি না কটা পারবো, আদৌ পারবো কি না, তো আমি ট্রাই করবো একটু নতুনত্ব করার জন্য। এখানে একঘেয়েমি হয়ে যাচ্ছে, তো একটু নতুনত্ব করার জন্য তো চেষ্টা করি। তো কাঠিটাও আমি রেখেছি, যদি এটা থেকে না পারি তাহলে কাঠিটা দিয়ে ট্রাই করব। তো দেখা যাক আমি কটা দিতে পারি। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো। আর আজকে এটা করার জন্য আমি কী কী জিনিস নিয়েছি, একটা হ্যান্ডকারচিপ নিয়েছি, আর এই লঙ্কা নিয়েছি, আর দুটো লঙ্কা রেখেছি, দুটো লঙ্কা, আর এই কাঠিটাও রেখেছি। ঠিক আছে, তাহলে আমি আমার চ্যালেঞ্জটা এখন শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। দেখো বন্ধুরা, আমার চোখ দিয়ে জল পড়ছে, তোমরা দেখতে চেয়েছো জল, এবং এই দেখো সর্দি যে বেরোচ্ছে। নটা, 10টা। এই দেখো, তোমরা বলেছো জুম ক্যামেরা করে দেখাতে, দেখো এই যে আমার সর্দি বেরোচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। 10টা হয়েছে, 10টাই তো মনে হয় হলো। ঠিক আছে, দেখা যাক। 11টা, 12টা, 13টা।
এই দেখো সর্দি বেরোচ্ছে, এই চোখ দিয়ে জল বেরোচ্ছে। সর্দিটা মুছতে পারছি না, মুছবো একটু পরে, তোমরা দেখতে চেয়েছো বলে দেখাচ্ছি। 13টা, 14টা, 15টা। দেখো বন্ধুরা, পুরো সর্দি বেরিয়ে গেছে, চোখ দিয়ে জল পড়ছে। সর্দিটা এখন বুঝবো, ঘিন্না লাগছে না হয়তো, তুমি দেখতে চেয়েছো তো তোমার দেখিয়ে নিলাম, কিন্তু এখন আমি মুছবো, ঘিন্না লাগছে। 15টা, 16টা, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, মনে হয় 30, 31,
31। দেখো বন্ধুরা, আমার কফ বেরিয়ে গেছে, নাক দিয়ে সর্দি একদম বেরিয়ে গেছে, আর চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর আমি পারছি না। 31টা কি 30টা এরকম দিয়েছি। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আরও চ্যালেঞ্জ বলো, যদি আমার সম্ভব হয় আমি নিশ্চয়ই করবো, আর বাড়াবো না, আরও দিতে পারবো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতো আমি শেষ করছি। তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও। তোমাদের জন্যই করলাম। এই যে চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর এই যে নাক দিয়ে সর্দি বেরিয়ে গেছে। জুম ক্যামেরা করে দেখাতে বলেছি, দেখো এই যে সর্দি বেরিয়ে গেছে, মুছে ফেললাম, ঘৃণা লাগছে ভীষণ, আর দেখাতে পারছি না। আজকের মতো ভিডিওটাকে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। নতুন কোনো চ্যালেঞ্জ হলে আমাকে বলো, নিশ্চয়ই আমি ট্রাই করবো। আজকের মতো টাটা।